হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা। তো আজকে একটা কিবোর্ড আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেকে একটা নাইস কিবোর্ড। তো কিবোর্ডটা আপনারা দেখলে আসলে অনেক অবাক হবেন। তো কিবোর্ডটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতেছেন যে কিবোর্ডটা নাম হচ্ছে ফ্লেকি। তো এটা রিভিউ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। তো যারা এখনো টেক টিপস বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখানে দেখতেছেন যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করে নেবেন। পাশে দেখবেন যে একটা বেল নোটিফিকেশন আইকন, সেটাকে জাস্ট এনেবল করে দেবেন। তো তো ভিডিও ডিসক্রিপশানে আমি অ্যাপটার লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো আসলে অ্যাপসটার কিবোর্ডটার কাজ হচ্ছে আপনার অনেক কাজে আসবে, সেটা আসলে আমরা অনেকেই জানি না। তো এখান থেকে আপনি ইচ্ছে করলে যে কিবোর্ডের যে কালারগুলো, সেগুলো আপনি বেছে নিতে পারেন, থিমস। তো এখান থেকে আমি একটা কালার বেছে নিলাম। তো এই যে দেখতেছেন যে কিবোর্ডটা আপনার চালু হয়ে গেল। তো এখানে আপনি যাকে SMS করবেন, বা সাপোজ আপনি হোয়াটসঅ্যাপে গেলেন, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি কাউকে SMS করবেন হোয়াটসঅ্যাপে, বা আমরা কিন্তু ইচ্ছে করলে চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে বা কোথাও থেকে ইউটিউবে সরাসরি চার্জ করতে পারি না। তো এই অ্যাপসটার মাধ্যমে আপনি কিবোর্ডের মধ্যে আপনি ইউটিউব ভিডিও দেখতে পারবেন, ভিডিও সেন্ড করতে পারবেন। তো সব কিছু করতে পারবেন। এখানে গিয়ে আপনি যখন তাকে হাই বা নিউ সং, SONG সং যদি আপনি তাকে পাঠাতে চান, তাহলে জাস্ট এখানে দেখতেছেন যে এই যে এখানে ক্লিক করবেন। এখানে যে সার্চ বারে আপনি যেটি রাইট করবেন, সাপোজ আমি আমার চ্যানেলটার নাম আপনাদেরকে এখানে দেখা দিচ্ছি যে আমার চ্যানেলটার যে কোনো আপনি কিছু লেখে বা সং যেটাই বলেন আপনি সার্চ করলেন, সার্চ করলে কিন্তু আপনি ইউটিউব দেখেছেন যে ইউটিউবে পেয়ে যাবেন সরাসরি। তো আসলে আমি মনে করি অনেক নাইস, আপনাদের অনেক কাজে আসবে। আপনার কিবোর্ডটা আপনারা ইউজ করবেন। যে দেখেন ইউটিউব, ফেসবুক ছাড় যে ওয়েবসাইট, নিউজ, সবগুলোতেই আপনি কিন্তু সোশ্যাল নেটওয়ার্কে জয়েন হতে পারবেন। এখান থেকে ইউটিউবে যেতে পারবেন, বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে যেতে পারবেন। তো আসলে এই ছিল আজকে মোটামুটি টিপস। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকন নোটিফিকেশনটা এনেবল করে দেবেন। আর ভিডিও ডিসক্রিপশানে আমি অবশ্যই ফেসবুক পেজটা দিয়ে দেবো, এবং কি ডিসক্রিপশানে যে অ্যাপস আছে এটার লিঙ্কটা দিয়ে দেবো। তো আপনারা এখান থেকে সরাসরি কিবোর্ডটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো সবাই ভালো থাকেন। আজকে ছিলাম মোটামুটি। আল্লাহ হাফেজ।